আসসালামু আলাইকুম, ঘাসফড়িং এগ্রো টিভিতে স্বাগতম। আমরা আজ চলে আসলাম কাটাবন ড্রিম পার্টস 26 নম্বর দোকান। তো এখানে কর্মরত যে আছেন তার সাথে আমরা কথা বলবো, মোহাম্মদ বাবু ভাই। তো আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার নামটা বলবেন? মোহাম্মদ বাবু ভাই। তো আপনার হাতে খুব সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, এটা কি কালো সিরাজি? আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখছেন? 4,000 টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং? আচ্ছা ঠিক আছে বাবু ভাই, আজকে আপনার দোকানটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখবো, আমাদের সাহায্য করবেন। তো বাবু ভাই, এখানে খুব সুন্দর 2 জোড়া পাখি দেখা যাচ্ছে 2 খাঁচায়। তো এগুলোর নামটা বলবেন আর দামটা কত? এটার দাম হলো আপনার ককাটেল পাখি, কাকাতুয়া নামে পরিচিত। এটার দাম হলো আপনার 7,000 টাকা জোড়া। জোড়া 7,000 টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং? হ্যাঁ, ডিম বাচ্চা করবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে কোকাটেল বা কাকাতুয়া নামে পরিচিত, ডিম বাচ্চা রানিং, 7,000 টাকা জোড়া। এটা তো দামাদামি করার অপশন আছে। আচ্ছা, আমরা পরবর্তী আরো এক সুন্দর এক জোড়া দেখতেছি। এটা কি ডিম বাচ্চা না কি? এটাও ডিম বাচ্চা করবে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন? এটা হচ্ছে 9,000 টাকা। এই পেয়ারটার দাম হচ্ছে 9,000 টাকা। এটার নাম কি বললেন? পাল ককাটেল। পাল ককাটেল। এটা কিন্তু একটু ভিন্ন ধরনের, যে কারণে দামটা বেশি, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। তো আমরা পরবর্তীতে এই শেপে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু ঘুঘু পাখি। তো এগুলো কোন ব্লাডের, কোন জাতের? এগুলো হলো অস্ট্রেলিয়ান ঘুঘু বলে। অস্ট্রেলিয়ান ঘুঘু, খুবই সুন্দর চমৎকার দেখতে। তো এগুলো কি সবই ডিম বাচ্চা রানিং? সবই ডিম বাচ্চা রানিং। আচ্ছা, তো এইগুলোর দামগুলো কত রাখছেন? এগুলোর দাম হলো আপনার 1,200 টাকা জোড়া। 1,200 টাকা জোড়া। এখানেও দামাদামি করা যাবে, যেহেতু ফিক্স বলেননি। তো ঠিক আছে, আমরা পরবর্তী নিচে আরও এক জোড়া শেপ দেখতে পাচ্ছি। এগুলো কি সেম দাম? সেম দাম, বিভিন্ন কালার আছে। আচ্ছা, এখানে খুবই সুন্দর সাদা একটি দেখা যাচ্ছে, আর ভিতরে এই যে আরও অনেকগুলো অসংখ্য পাখি আছে। তো এগুলো বলতেছে 1,200 টাকা জোড়া। তো আমরা আরও পাখি দেখার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান ব্রিড, খুবই সুন্দর। আর লাল পট্টির চোখ, দেখতে খুবই অসাম লাগে। এগুলো সামনে থেকে না দেখলে বোঝার কোনো কায়দা নেই। তো এইগুলোর পেয়ার কত রাখছেন, জোড়া কত দাম রাখছেন? 2,200 টাকা জোড়া। 2,200 টাকা করে এগুলো জোড়া চাচ্ছে। তো আসলে খুব সুন্দর। এগুলো কি সবগুলো ডিম বাচ্চা রানিং? সব রানিং। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী নিচের খাতায় চলে যাচ্ছি। এখানে খুবই সুন্দর সুন্দর ছোট কিছু পাখি আছে। এগুলোর নামটা কি? এটার নাম হলো পিঙ্ক পাখি, 600 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন লাল ঠোঁটের, বিভিন্ন কালার, 600 টাকা জোড়া। এগুলো কি অ্যাডাল্ট? অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো অ্যাডাল্ট। প্রিয় দর্শক, এই যে দেখানোর চেষ্টা করতেছি, এখানে যেহেতু নির্দিষ্ট কোনো ঠোঁট দেওয়া নেই, এ কারণে এই যে এখানে ডিমগুলো দেখানোর চেষ্টা করতেছি। ঠোঁট দেওয়া নেই, যে কারণে এখনো ডিমগুলো এখানে পাড়া হচ্ছে। তো আমরা এগুলো জানতে পারলাম, এগুলো চাওয়া হলো 600 টাকা জোড়া। তো এখানে আমরা কিছু বাজিকার ভালো ভালো ব্রাড লাইনের দেখতে পাচ্ছি, খুবই ভালো। তো এইগুলোর দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের আর খুবই আকর্ষণীয়। তো এইগুলো অ্যাডাল্ট সবই। আর এগুলোর দাম কীরকম চাচ্ছেন? এগুলো 650 টাকা জোড়া। 650 টাকা জোড়া। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি, এখানে কিন্তু একদম বলেনি, আপনি দামাদামি করতে পারবেন, কিন্তু অল্প কিছু হাতে রেখে বলেছে, একবার আহামরি কিছু না। তো নিচে আরও একটি খাঁচা, এগুলো তো বাজিগার। তো এইগুলোর জোড়াটা কীরকম চাচ্ছেন? এগুলো তো সাইজটা আরও বড় দেখা যাচ্ছে। এগুলো একই দাম, বিভিন্ন কালার। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, তো এগুলো 650 টাকা করে দাম, চাওয়া দাম। আপনারা দামাদামি করে অল্প কিছু করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে আরও কিছু পেট কালেকশন আছে, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা এই দোকানে আসলে পেট বিড়ালও পেয়ে যাবেন। খুবই চমৎকার এখানে একটি বিড়াল দেখা যাচ্ছে। তো ভাইয়া, এটার নাম কি? এর নাম হলো মিট, পার্সিয়ান মিট বিড়াল, খুবই চমৎকার এবং একটি বড় সাইজের। আর এটা হচ্ছে ফিমেল বিড়াল। তো এটার দামটা কত রাখছেন? এটার দাম হলো 4,000 টাকা। 4,000 টাকা এটা ভাইয়ার চাওয়া দাম। আপনারা কেউ যদি নিতে চান, দামাদামি করে নিতে পারবেন। খুবই চমৎকার একটি বিড়াল। এখানে ভাইয়া আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর। এগুলো কি ছোট বাচ্চা দেখা যাচ্ছে? তো এগুলোর ব্লাডটা বলবেন আর কোনটার প্রাইস কত আমাদের জানাবেন। প্রথম একটি খুবই সুন্দর চমৎকার বিড়ালের বাচ্চা দেখা যাচ্ছে। তো এটা কোন ব্রিডের? এগুলো মিক্স ব্রিডের। তো আপনি দামের ধারণটা দিন, আমাদের প্রথমটার দাম কত? এগুলো হচ্ছে 3,000 টাকা। 3,000 টাকা কি পার পিস? পার পিস।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার, আর লোমগুলো খুবই বড় অসাধারণ। তো এখানে আরেকটি খুবই সুন্দর গলায় বেল পরানো দেখছি, এই বিড়ালটার মূল্য কত? 5,000 টাকা। 5,000 টাকা। এটার দাম বেশি হওয়ার কারণটা কি? সুন্দর বেশি তো এই জন্য। আচ্ছা, এটা সৌন্দর্যের জন্য দামটা বেশি চাওয়া হচ্ছে। এটা কি মেল না ফিমেল? মেল বাচ্চা। আচ্ছা, আমরা লাস্ট এখানে আরও একটি বাচ্চা আছে, সেটার দামটা কত? একই দাম। আর প্রিয় দর্শক এখানে কিছু খরগোশ দেখতে পাচ্ছি খুব সুন্দর, সাদা এবং কালো। তো এখানে সামনে একটা কালো ছোট্ট খরগোশ দেখতে পাচ্ছি, এটার ব্রিডটা কি? এটা হলো বেলজিয়াম ব্রিড। আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখছেন? এগুলো হচ্ছে 300 টাকা পার পিস। কালোটা 300 টাকা পার পিস, আর বড়টা? বড়টা 400 টাকা। প্রিয় দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ড্রিম বার্ড হাউসের সুন্দর সুন্দর কালেকশন। কালোটা হচ্ছে 300 টাকা, আর বড়টা সাদাটা হচ্ছে 400 টাকা পিস। তো ওখানে আরও এক খুব সুন্দর কালো এক জোড়া আছে, তো এটার দাম জানার চেষ্টা করব। খুবই সুন্দর, আর কালারটা খুবই সুন্দর। তো এটা কি ভাইয়া রানিং পেয়ার? এটা রানিং পেয়ার, এটা হচ্ছে 1200 টাকা জোড়া। প্রিয় দর্শক শুনতে পারলেন, এটা হচ্ছে 1200 টাকা জোড়া, খুবই সুন্দর। আর নিচে আমরা আরও এক জোড়া বিড়াল ছানা দেখতে পাচ্ছি। তো এটার প্রাইসটা কীরকম আর নামটা কি? এটা মিক্স বিড়াল, এগুলোর দাম হচ্ছে আপনার 4,000 টাকা জোড়া। খুবই সুন্দর এই বিড়ালগুলো বাড়িতে পোষার জন্য, আর 4,000 টাকা ভাইয়া বলে দিছে। এটা কি ফিক্সড দাম না দামাদামি করা যাবে? দামাদামি করে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, তা আমরা এখন এখানে যে পাখি এবং বিড়াল বা কুকুরের খাবারও পাওয়া যায় সেগুলো সম্পর্কে ধারণা নেব। তো ভাই আমাদের এক এক করে বলেন। এটা হচ্ছে পাখির ফুড, আর এখানে হচ্ছে বিড়ালের শ্যাম্পু। এগুলো বিড়ালের শ্যাম্পু, এগুলো পাখির খাবার আর কি, 8 ফুড। এগুলো খাওয়ালে পাখি ডিম পারে। পাখির খাবার, এটা প্রাইসটা কত প্যাকেট? এটা প্রাইস হলো 400 টাকা। 400 টাকা প্যাকেট। পরিমাণটা কতটুকু থাকে? এটা হচ্ছে 300 গ্রাম। 300 গ্রাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি। আর এখানে খুবই সুন্দর সুন্দর দেখা যায় প্যাকেট আছে কুকুরের খাবার। তো এগুলোর প্রাইসটা কীরকম? এগুলো হচ্ছে 3 কেজি হচ্ছে 900 টাকা। 3 কেজি 900 টাকা ম্যাক্সি। আর রোজ আছে, রোজ কত? এটাও 900 টাকা। এটাও 900 টাকা। এগুলো খাবারের দাম যেগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু ফিক্স, এগুলো নিয়ে দামাদামি করার কোনো বার্গেনিং নেই। এখানে কিছু চেন দেখতে পাচ্ছি কুকুর বিলারের, এগুলো কত করে? এগুলো হচ্ছে আপনার 500 টাকা আছে, 600 টাকা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের আছে। 500-600 টাকা সাইজ বোঝে, বিভিন্ন ব্র্যান্ডের বা আছে। তো এখানে খুব বড় বড় দুটি খাবারের প্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কয় কেজি করে? এটা হচ্ছে বিড়ালের 10 কেজি, আর ওটা হচ্ছে ডগ ফুড 20 কেজি। আচ্ছা, তো কোনটার প্রাইস কত? ওটার প্রাইস হলো আপনার 4500 টাকা, আর এটা হচ্ছে আপনার 3200 টাকা। তো কুকুরেরটা হচ্ছে 4500, আর বিলারের লেজার অ্যাডাল্ট যেটা এটা হচ্ছে 3200 টাকা। তো এখানে আরও খুব সুন্দর সুন্দর মিনিমাইজ ছোট প্যাকেট, বড় প্যাকেট, মাঝারি খুব সুন্দর সুন্দর খাবারের প্যাকেটগুলো আছে। আপনারা যে দরকার যেটা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। আর এখানে এসে অবশ্যই ভিজিট করে যাবেন, কারণ এখানে কালেকশন আরও খুব সুন্দর সুন্দর আছে। আর নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাভবার্ড, বাজিগার, আর আপনার ঘুঘু পাখিও খেয়ে থাকে। খুব এই খাবারগুলো খুবই পুষ্টিকর। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম খুব সুন্দর সুন্দর পাখি এবং কিছু বিড়াল। তো ভাইয়া আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে, আপনি ঠিকানাটি বলুন। কাটাবন দোকানের নাম 26 নম্বর। এটা হচ্ছে কাটাবন এরিয়াটা। আর ড্রিম বার্ডস দোকানের নাম, দোকান নাম্বার হচ্ছে 26 নাম্বার। আসলে আপনি এই বাবু ভাইকে পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার্থে এখানকার যে ভিজিটিং কার্ডটি আছে নাম্বার সহ আমরা সেটি এখন শো করাবো। প্রিয় দর্শক, ড্রিম বার্ডস দোকানের মালিক নূরে আলম লিটন ভাই। তো এখানে মোবাইল নাম্বার দুটো দেওয়া আছে। তো আপনারা কেউ যদি এখান থেকে আপনাদের পাখি অথবা বিড়াল নিয়ে যেতে চান অবশ্যই আসবেন, ভিজিট করবেন। আর অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, যারা নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি ড্রিম বার্ড হাউসের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ঘাসফড়িং এগ্রো টিভিটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।